হ্যালো ফ্রেন্ডস, হ্যালো। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর আমরাও ভালো আছি। আর আজকে আবার একটা সানডে স্পেশাল খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। তো দেখো আজকে খাওয়াতে কী কী আছে। এখানে আছে চিকেন বিরিয়ানি, আর এখানে আছে চিকেন চাপ, আর এখানে আছে দইয়ের রায়তা। তো চলো, দারুণ খাওয়া দাওয়া আজকে সানডে। তো সানডের দিনে স্পেশাল মেনু হয়েছে এটা বাড়িতে। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। বিরিয়ানিটা দারুণ হয়েছে। তোমার খাওয়া কমপ্লিট? তুমি তো ডাকলে। তোমার খাওয়া কমপ্লিট? মনে একটা বাটি আনতাম, কি একটা বাটি। আর বাটি নিয়ে আসো, যাও। একটু তোমার এরকম লাগছে, একটু ভালো রাইটাতে এরকম লাল লাল কি দেখছো মামি? লঙ্কা, জিরা লঙ্কা গুঁড়ো ভাজা লঙ্কা। মা যা একটা বাটি আনো। আজকে চিকেন চাপটা কেমন আছে? বলছিলাম না চিকেন চাপটা ভালো। বাটি আনো। বাটি এক কাম করো, যে মাংসওয়ালা পাটে নে না, এতে রেখে দাও। দিতে চলে গেল। তা পাটি পাটি ফ্রেন্ডস, রান্নাগুলো দারুণ হয়েছে, দারুণ। তুমি তো রাইটা খাইতে পাপা ভালো লাগছিল, তুমি খেয়েছিলাম তো মশলা মশলা আছে। আহ, বাবা তুই চিকেন চাপটা খাবো? হ্যাঁ। পাপাটা তো মোটা, এত মোটা কোথায়? মুরগি নাকি মাংস? এটা মুড়ি। মুরগি, এটা ছোট ছোট পা লাগছে। তোমার চিকেন চাপটা খেতে করেছো? না তাহলে
ছোট ছোট কুনি কুনি চিকেন। মুরগিকে চিকেন বলে নাকি মাংস বলে? তুমি বলো। বলো তুমি। আমি জানি না, তুমি বলো। চিকেন। মাংসকে মাংস কাকে বলে? ছাগলকে। দেখেন আর একটা ফ্লেভার ডল একটা এনেছিল পাপা আমার জন্য। একটা ফ্লেভার ডল এনেছিল। কোনটা? এটা এনেছিলেন না পাপা? এটা দেখেন এটা বলে তো এটা কে এনেছিল? পাপা? হ্যাঁ পাপা না কে? রানী মাসি। হ্যাঁ পাপা এনেছিল। পাপা অফিস থেকে এনেছিল, রানীমাটিকে একটা গিফট ডেট ছিল, পাপা এনেছে। ওটা কি? এটা দেখেন বন্ধুরা, এটা শসা। ওখানে পিছন দিকে চলে যাও। মধু করে সবাই আমাকে ডাকে মধুরিমা, ঠিক আছে? মধু বলে, মনে হয় পিছনে আসো, পিছনে দাঁড়িয়ে কথা বলো। মধু বলে, ঠিক আছে? কেটে দিবি একটু না? হেভি খাওয়া যাবে, হেভি। চিকেন চাপটাই প্রচুর হেভি না? তার সঙ্গে বিরিয়ানি হবে। সফি বানে আর রাইতা, রাইতাতে সফি নমস্কার। বেশ, আমাদের খাওয়া দাওয়া শেষ। আর যেগুলো বেঁচেছে ওগুলো পরে খেয়ে নেবো। আর আমরা যে খাওয়া দাওয়া করি সেটা করে রিয়েল খাওয়া দাওয়া, ঠিক আছে? কোনো কাজ থাকে না, কোনো কিছু থাকে না, কোনো নষ্ট করি না। আর তোমরা যে দেখো লোক এত এত বসে খায় সে করে, তার ভিতরে অনেক কিছু থাকে জিনিস ব্যাপার। তো আমরা সেসব কিছু করি না। তো রিয়েল যতটা খেতে পেরেছি খেয়েছি, বাকিটা আছে ফেলা হবে না, ওগুলো আমরা পরে খেয়ে নেবো। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক করে দেবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে দেবেন, আর অবশ্যই লাইক আর শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক আর শেয়ার করবেন। তো চলো, এই বলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।